আসসালামু আলাইকুম সবাইকে। এই গাড়িটার মডেল E70B, মানে E70B ক্যাট। গাড়িটার এটা হচ্ছে আপনার সাইডের অংশ ক্যাবিনের, এটা হচ্ছে সামনের অংশ। আপনারা অনেকেই E70Bর ভিডিও চেয়েছিলেন, আজ ভিডিও করলাম। আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। গাড়িটির স্টক নাম্বার 339। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এটার সামনের সাইড, এটা সেকেন্ড বোম বাকেট, এবং এটা হচ্ছে শু প্লেট, মানে চেন পাটটা নিউ, দুইটাই চেন পাটটা লাগানো, এভাবে আসছে গাড়িটা। এটা হচ্ছে ক্যাবিনের ভিতর সাইড, অনেক ফ্রেশ আছে গাড়িটা। আপনাদের যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। গাড়িটি আমাদের 3 নম্বর অফিসে আছে। এই গাড়িটি আবার বেশি ঘন্টা চলে নাই, খুব ইকুইপমেন্ট গ্যালারিতে আছে আমাদের 3 নম্বর অফিস। এটা ছিল ক্যাবিনের ভিতরের সাইড। ক্যাবিনের ভিতরের সাইডটা অনেক ফ্রেশ। এটা হচ্ছে ড্রাইভ মোটর। ড্রাইভ মোটরটাও অনেক ফ্রেশ, নতুন স্পকেট লাগাই দিয়েছে। আমরা যখন আপনার গাড়ি আনি ইম্পোর্ট করে, গাড়ির A to Z যেটা যেভাবে আছে এভাবেই থাকে। এটা হচ্ছে কুলার সাইড। কুলার সাইডটা অনেক ফ্রেশ। এটা হচ্ছে ডান সাইডের ড্রাইভ মোটর, এটা অনেক ফ্রেশ, এখানেও নতুন স্পকেট লাগাই দিয়েছে ওরা। এবারে এটা দেখাবো হচ্ছে আপনার পাম্পের সাইড। পাম্পটাও খুব ভালো কন্ডিশনের আছে, এখনও হাত দেওয়া পড়ে নাই। এটা হচ্ছে গাড়ির আউটসাইড। এটা হচ্ছে ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদের যদি কারো লাগে E70B আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের 1 নম্বর অফিস তৈরি এন্টারপ্রাইজ, 2 নম্বর 3 নম্বর ইকুইপমেন্ট গ্যালারি, দক্ষিণ সলিমপুর ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির অপোজিট সাইডে। আর আমাদের 1 নম্বর ইয়ার্ড তৈরি এন্টারপ্রাইজ সিটি গেটে, আপনারা সবাই জানেন। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন। এটা হচ্ছে গাড়ির সামনের সাইড। এটা বাকেটটা অনেক ফ্রেশ আছে। আবারও বলবো, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, ফেসবুক পেজ ফলো করবেন।